সো হ্যালো গাইস, ওয়েলকাম টু নিউ ভ্লগ। সোম ডেইলি ভ্লগের আমি সোম তোমাদের কাছে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল বেরিয়ে পড়েছি ঘুরতে। তোমরা কি ভাবছো আমি একা যাচ্ছি? শোন না, আমার বন্ধুরাও যাচ্ছে। এটা জানতে হলে কোথায় যাচ্ছি ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে হবে। তো এখন বাজে সকাল 8টা, আমি বাসে উঠে পড়েছি, দেখতে থাকো পুরো। তো অর্ণবকে ফোন করলাম, অর্ণব বলছে আমি চলে এসেছি, যাচ্ছি। দাঁড়া, বলতে চলে এসছে। অনেকদিন পর দেখা এর সাথে ইন্ট্রোটা হয়ে গেল, জাস্ট হ্যান্ডস দেয়। তো পরের জন্য যেন অপেক্ষা করি, চলতে না বলতে সেও চলে এসছে। অরূপ আমাদের বস। তো চলো সিনেমাটিক শট দেখে নাও তোমরা। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই জায়গাটা দেখেই বুঝতে পারছো কোন জায়গা। তবুও বলে রাখি, আমরা চলে এসেছি হলদিয়া টাউনশিপ। হ্যাঁ, আমাদের জলখাবার হয়ে গেছে এবং সেই ভিডিওটা দিতে পারিনি কিছু কারণবশত। এবং আমরা চলে এসেছি পেয়ারা খেতে, পেয়ারা মাখা। এবং সেই কাকুর হাতে পেয়ারা মাখা, আমার সেই লেভেলের ছিল। পেয়ারা খাওয়া কমপ্লিট হয়ে গেছে এবং ছবি তোলা শুরুও হয়ে গেছে। আর বাঙালি যেখানে যাবে সে তো ছবি তুলবেই মাস্ট। বাঙালি না ছবি তুলে সেটা কী করে হয়? নদীর পাড়ে বসে হাওয়া খাওয়াটা জাস্ট লেভেলের লাগে, সেই লাগে। দাদা আপনি কি হাঁটতে বলেছেন? আগে হয়ে গেলে ঢুকে পড়ুন। ছবি তুলতে কার না ভালো লাগে? সবার ভালো লাগে। অর্ণব আমাদের ছবি তুলে দিচ্ছে, ক্যামেরাম্যান অর্ণব। এবং সেই সাথে সাথে আমিও কয়েকটা ছবি তুলে নিলাম আমার পোজ থেকে। এবং সবশেষে অর্ণবকেও কয়েকটা ছবি তুলে দিল অরূপ। নদীর পাড়ে বসে থাকা সব কাপলদেরকে দেখে নিজেদেরকে যেন আবাল চোদার মতন লাগে। কিছু ভিডিও দেখে নাও। সিনেমাটিক শট। হ্যাঁ, আর আমি বসেছিলাম সেখানে একটা ভিডিও করে নিয়েছি। তো আমরা টাউনশিপ থেকে বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি সিটি সেন্টারে। একটু কিছু খেয়ে দিয়ে স্মার্ট বাজারে ঢুকে পড়লাম। স্মার্ট বাজারে কিছু সিনেমাটিক শট তোমরা দেখে নাও। এখানে SBF এর সামনে কিছু ছবি তোলা হলো। আমার সিনেমা চলছে রকি রানী। এখন যাচ্ছি ট্রেন্ডসের কিছু কালেকশন দেখে নেবো আমরা। ভালো লাগে নেবো, না নেবো। বাট এই গেঞ্জিগুলো, প্যান্টগুলো আর জামাটা তো সেই লেভেলে লাগছে। এরা কারা ভাই? আমার ছোট্ট মনে একটা সাধারণ কোশ্চেন, শপিং মলে কে প্রেম করতে আছে ভাই? বেরোনোর সময় একটা জিনিস চোখে পড়লো, ধর বেটাকে মোড়ের মাথায়। ফাইনালি আমার বাড়ি থেকে রওনা হলাম, বাড়ি থেকে চলে যাচ্ছি। ওরা যে স্ট্যান্ডে নেমে গেল এবং আমি বাড়ি থেকে চলে যাচ্ছি। আজকের মতন এইটুকুই ব্লগ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে একটু রেস্ট নিয়ে ম্যাগি করে